নিঃশ্বাস ভাইয়া ছাড়েন। ওকে, আবার। ওকে, আবার। ইজি নিঃশ্বাস। ওকে ওকে, ছাড়ুন ছাড়ুন। তো না ভাই, হ্যাঁ ওকে, নিঃশ্বাস। ওকে, দেখি। শক্ত না। ওকে ওকে ওকে, নামান। এই পা তুলেন। এরকম লাগছে, এরকম লাগছে, নামান। তুলেন তো এবার এই পা। লাগে একটু কম, নামান। তুলেন। লাগে একটু বেশি তুলতে হচ্ছে, বেশি তুলতে পারছেন। ইজি। ওকে, শক্ত না, হ্যাঁ একদম। একদম শক্ত না, রিল্যাক্স। শক্ত না, ব্রাদার, রিল্যাক্স। আবার আবার। ওকে ওকে, লাগলো, ছেড়ে দেবেন আরাম। নিঃশ্বাস। ওকে, আবার। ওকে, এখন তুলে দেখেন। ওভারঅল ব্যাপার হলো যে ট্রিটমেন্টের আগে এবং ট্রিটমেন্টের পরে এখন আপনার অনেক ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে। অর্থাৎ এই যে ট্রিটমেন্ট, আপনি তো একটা ভিডিও দেখে আসছেন, জি, কেমন লাগলো আমাদের ট্রিটমেন্টটা? ভালো লাগছে। ভালো লাগছে। তো যাদের এই ব্যথা বেদনা আছে, যদি অ্যাকুট কন্ডিশন, আজকে ব্যথা হয়েছে আজকে আসলে কেমন মনে হবে, কতক্ষণ সময় লাগবে এই ব্যথা ভালো হইতে? যদি আপনার যেটা অভিজ্ঞতা হ্যাঁ, বলেন। যদি হলো পরে অল্প দিনের ব্যথা হয়, কিন্তু হ্যাঁ। 2 দিন 3 দিন 5 দিন তাড়াতাড়ি ভালো হবে। তো তাড়াতাড়ি বলতে কয় মিনিটে ভালো হতো আপনার? 5 মিনিট। আপনার এই আর আনুষঙ্গিক যা কিছু করলাম, কতক্ষণ সময় লাগছে? এটা 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট। আপনার ব্যথা কত বছরের? এটা প্রায় 10 বছরের। 10 বছরের। আর যদি একদিন 2 দিনের ব্যথা হয়, তাহলে কতক্ষণ লাগতে পারে? তারও কম। 2 মিনিট, 2 মিনিট 1 2 মিনিট। থেকে 3 মিনিট। যারা এই ব্যথা বেদনা নিয়ে ভুগছেন, অ্যাকুট কন্ডিশনে আমাদের যদি শরণাপন্ন হতে পারেন, খুব সহজে এই প্রবলেমটা সলভ করা যেতে পারে উইদিন 10 অর 15 অর 13 মিনিট, তাই না? জি। ওকে, থ্যাংক ইউ আমাদের পুরো আস্থা রাখার জন্য ভাই। ওকে, আল্লাহ হাফেজ।